নমস্কার দর্শক বন্ধুরা, লিপিজ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মুচমুচে মুখরোচক দারুণ টেস্টি একটি নাস্তার রেসিপি নিয়ে। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলা যায়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি বড় মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। নাস্তাটি আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর ছোট চামচের 1 চামচ চিনি, আর নিচ্ছি 1 চামচ মতো তেল। ভালো করে চিনি, লবণ আর তেলকে ময়দার সঙ্গে এভাবে ঘষে ঘষে মেখে নেব। ময়ামটা ভালো করে মাখা হলে তারপর এখানে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। জলটা একসঙ্গে কিন্তু দেয়া যাবে না, তাতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। এই পর্যায়ে ডোটাকে কিন্তু বেশ টাইট করে তৈরি করতে হবে। যেহেতু চিনি দেয়া আছে, চিনির দানাগুলো গলে গেলে ডোটা কিন্তু আরও একটু বেশি নরম হয়ে যাবে। সে কথা মাথায় রেখেই ডোটাকে বেশ টাইট করে তৈরি করে নিয়েছি। এবার উপর থেকে কয়েক ফোঁটা তেল ছড়িয়ে দিয়ে ভালো করে তেলটা চারপাশে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেস্ট করতে রেখে দেব প্রায় 20-25 মিনিটের জন্য। সেই সময় একটি ছোট প্রেসার কুকারে নিয়ে নিয়েছি 1 কাপ কড়াইশুঁটি আর মাঝারি সাইজের একটি আলুকে ছোট ছোট ডুমো করে কেটে পরিমাণ মতো জল দিয়ে এগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এগুলো সেদ্ধ হলে এবার একটি কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিচ্ছি 1-1.5 চামচ তেল। তেলকে ভালো করে কড়াইতে স্প্রেড করে গরম করে নিলাম। গরম তেলে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে অল্প ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। ছোট চামচের 1/2 চামচ আদা আর গ্রেট করা 1/2 চামচ রসুন দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত 2-1 মিনিট ভাজা করে নিয়ে এখানে সেই সেদ্ধ করা আলু আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লাল লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে আর ধনেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ভাজা মশলা বানিয়েছিলাম। আর দিলাম 1 চামচ চাট মশলা। এতে করে স্বাদটা বেশ মুখরোচক হয়। সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ফ্লেম অফ করে আমি একটি ম্যাশার দিয়ে সমস্ত কিছুকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার না থাকলে একটি গ্লাসের পেছন দিয়েও কিন্তু এভাবে খুব সহজে এগুলো ম্যাশ করে নেওয়া যায়। ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি মিশিয়ে দেব। এতে করে সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার তৈরি হবে। আর অবশ্যই কিন্তু ফ্লেমটা অফ করার পরেই ধনে পাতাটা মেশাতে হবে। পুর আমাদের রেডি। এবার এই পুরকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। ডোটা প্রায় 20-25 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছি। এতে করে সুন্দর সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরও 2-1 মিনিট এভাবে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে নিলাম। আর তারপর ঠিক যেভাবে আমরা রুটির জন্য লেচি কেটে নিই ঠিক সেভাবেই লেচি কেটে নিচ্ছি। আমি যে পরিমাণ ময়দা নিয়েছি তার থেকে আমি 6টা মতো লেচি কেটে নিয়েছি। এবার এক একটি লেচিকে হাতের তালুর মধ্যে রেখে খুব ভালো করে গোল করে পাকিয়ে নিলাম। বাকি লেচিগুলো ঢাকা দিয়ে রাখবো যাতে না শুকিয়ে যায়। এবার ময়দা ছড়িয়ে খুব ভালো করে এগুলো বেলে নেব। ঠিক যেভাবে আমরা রুটি বেলে নিই ঠিক সেভাবেই এটাকে বেলে নিতে হবে। তবে রুটির থেকে বেশ কিছুটা পাতলা করে যতটা সম্ভব বড় করে বেলে নিলাম। দেখুন এভাবে পাতলা করে বেলে নেওয়ার পর এর উপর আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই জরুরি। তেলটা ভালো করে ব্রাশ করে নিয়ে এর উপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার সেই যে পুর আমি বানিয়ে রেখেছি সেই পুর 6 ভাগের 1 ভাগ করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে কিংবা হাত দিয়ে যেটাতেই আপনাদের সুবিধে রুটির উপরে পুরটাকে খুব ভালো করে এভাবে স্প্রেড করে দিতে হবে। দেখুন আমি ভালো করে পুরোটা স্প্রেড করে দিয়েছি। এবার এভাবে গোল করে ফোল্ড করে নিলাম। দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এবার এটাকে একটু লম্বা আকার দিয়ে তারপর দেখুন ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পর দেখুন দু হাতের তালুর মধ্যে রেখে এভাবে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এগুলো বেলে নেওয়ার দরকার নেই, দু হাতের তালুর মধ্যে রেখে এভাবে চ্যাপটা করে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে এগুলো আমি কেমনভাবে তৈরি করে নিচ্ছি। তো একটা রুটি দিয়ে আমার এতগুলো তৈরি হয়ে গেল। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি যাতে করে আপনাদের দেখে বুঝতে সুবিধে হয়। দেখুন প্রথমে রুটিটাকে ময়দা দিয়ে বেশ পাতলা করে বেলে নেওয়ার পর তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে দিয়ে তারপর কিন্তু এই পুরটাকে চারপাশে ভালো করে স্প্রেড করে দিতে হবে। ময়দা আর তেল ছড়িয়ে দিয়ে তারপর বানালে এটা বেশ মুচমুচে তৈরি হয় আর লেয়ারগুলো সুন্দর বোঝা যায় ভেজে নেওয়ার পর। দেখুন এভাবে আবারও ছুরি দিয়ে দিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম আর হাতের তালুর মাঝখানে রেখে এটাকে এভাবে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন এভাবে খুব সহজে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর এগুলো দেখতেও ভারী মজাদার হয়, খেতেও কিন্তু বেশ মুখরোচক আর মুচমুচে হয়। সমস্ত নাস্তাগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আগে থেকেই তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেল একদম ধোঁয়া ওঠা গরম করা যাবে না, মাঝারি ধরনের গরম হলেই এগুলো ছেড়ে দিতে হবে। তারপর একটু সময় অপেক্ষা করে এগুলোকে আমি পাল্টে নিচ্ছি। আমি এগুলো ডাইরেক্ট তেলে দিয়েই ভেজে নিচ্ছি। আবার আপনারা চাইলে ডুবো তেলে না ভেজে এমনিতে তেল ছড়িয়ে ছড়িয়ে পরোটার মতো করেও ভেজে নিতে পারেন। এছাড়াও এগুলোকে ডিমের গোলায় ডুবিয়েও ভেজে নিতে পারেন। আবার ডিম না খেলে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে জলে গুলে একটি পাতলা ঘোল বানিয়ে তাতে ডুবিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এগুলো ডাইরেক্ট এভাবেই ভেজে নিচ্ছি। খুব মুচমুচে আর সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে আমি এগুলোকে তুলে নিলাম। দেখুন দেখতে কতটা মজাদার হয়েছে, খেতেও কিন্তু বেশ মুচমুচে হয়। প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেল। একই রকমভাবে বেশ কয়েকটি ব্যাচে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর তার আগে আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই নাস্তাগুলো ঠিক কেমন তৈরি হয়েছে। বাইরে থেকে মুচমুচে, ভেতর থেকে মুখরোচক, মশলাদার আর প্রত্যেকটা লেয়ার সুন্দর বোঝা যাচ্ছে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আগামী ভিডিওতে আপনারা কি কি রেসিপি দেখতে চান সেগুলোও জানাতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।